আমরা আজকে নৌকা ভ্রমণ করলাম, তা আপনারা আমরা লগে থাকুকা। Hey guys, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই নিউ ভিডিও। আজকে আমরা চলে আসলাম নৌকা ভ্রমণে, আর আমার সাথে আছে আমার স্কুল লাইফের সব বন্ধুগুলা। নৌকা থাকলেও এগুলা যাত্রী নিয়ে পারাপার হয়, সো আমরা চাইতেছি একটা নৌকা ভাড়া করব, তো এজন্য আমরা সবাই ওয়েট করতেছি। এখানে আসলাম প্রায় আধা ঘন্টার উপরে হইতেছে, কিন্তু ভালো পছন্দ মতো নৌকা খুঁজে পাচ্ছি না। সো আমরা নৌকার জন্য ওয়েট করতেছি, কোথা থেকে জানি একটা নৌকা আসতেছে। যখন নৌকা আসবে তখন আমরা নৌকা ভ্রমণের জন্য বেরিয়ে পড়ব। আসসালামু আলাইকুম, আমরা আজকে নৌকা ভ্রমণ করলাম, তা আপনারা আমরা লগে থাকুকা। অনেক কিছু দেখতে পারবো, মজা লইতে পারবা। কি রিয়াজ, তুমি তো পড়বা? পড়তাম কিতার লাগি, আমার ব্যালেন্স আছে না? আমার ব্যালেন্স আছে। নৌকা কিতার লাগি জানে খাফরায়, বুঝলাম না আমি কোনটা। তো বন্ধু, তুমি যে গিটার টিটার নিয়ে আসছো, গান হবে তো? গান হইতো না কিতার লাগি, গান হইব, মজা হইব, মাস্তি করুম। বন্ধু হলতে আমার লগে আছে। তো গাইস, আমার বন্ধু গিটার নিয়ে আসছে, সো ব্লগে অনেক মজা হবে, আর আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গাইস, আমাদের নৌকা এসে গেছে, সো আমরা এই নৌকাটা দিয়ে এখন ঘুরতে যাব। আর turn left or turn right or look straight at the sun. My mind's gonna slip as I'm trying to fight it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Oh, you won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. চলে গাইস, হাওড়টা আমাদের পিছনে, আর প্রচুর পরিমাণে রোদ, তাকাতেও পারতেছি না, কিন্তু যেদিকেই চোখ যায় শুধু পানি আর পানি, আর পরিবেশটা একদম অস্থির। আজকের ব্লগটা অসাধারণ হবে, আর আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন, যে জায়গাটা কেমন হয়েছে সেগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। অবশ্যই আমার চ্যানেলটা কি করবেন, তোমরা কেউ কি দিতে পারো প্রেমিকার ভালোবাসা? দেবী কি সেই তুমি কেন এত অচেনা হলে? সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে? কেমন করে এত অচেনা হলে তুমি? কিভাবে এত বলে আমি? 5 minutes later. আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে করবে না এমন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা। একটি লোকের পলক পড়লে লাগে যতক্ষণ, তুমি আমার এমনই একজন।
forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run, don't turn left or turn right or look straight at the sun. My mind's going in circles, I'm trying to fight it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Oh, you won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. Gotta make a wrong turn and turn around. Gotta fall fast to pick yourself up off the ground. Until you get lost, you'll never be found. And you can't start again until you break down. Break down. Until you break down. চারদিকে যেদিকে চোখ যাচ্ছে শুধু পানি আর পানি। অ্যাকচুয়ালি গাইস নৌকাতে উঠছি প্রায় আধা ঘন্টা হবে, আর এরিয়াটা প্রচুর বড়, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ। এখন একটু পরে আমরা পানিতে নামবো, গোসল দিব, আরো মজা হবে। সো গাইস ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা হাওরের একদম মধ্যে আছি, আর এই জায়গাটাতে প্রচুর পানি। আর কথা হচ্ছে আজকে প্রচুর রোদ, সেই জন্য গরমে সবার অবস্থা খুবই খারাপ। তাই ভাবতেছি আমরা পানিতে নামবো একটু পরে। সো প্রচুর মজা হবে। অ্যাকচুয়ালি এখনই প্রচুর মজা হচ্ছে, কারণ অনেক দিন হলো, প্রায় 1 বছর আমরা নৌকা ভ্রমণে আসি না। গতবার গিয়েছিলাম মেঘনা নদীতে, সেইখানেও প্রচুর মজা হয়েছে। সো গাইস ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই জায়গাটাতে গাইস প্রচুর ঢেউ হচ্ছে এখন, আর একদম মধ্যে আসাতে প্রচুর পানি, প্রচুর ঢেউ, আর অনেক বড় বড় ট্রলারও কিন্তু এই দিক দিয়ে যাচ্ছে। গাইস প্রচুর গরম, আর অলরেডি আমি আমার ড্রেস চেঞ্জ করে ফেলছি। আমার বন্ধুরাও সবাই ড্রেস চেঞ্জ করতেছে। তো একটু পরে আমরা পানিতে নামবো, আর আপনারা সবাই ভিডিওটা দেখতে থাকুন। তুমি কি পানিতে নামার জন্য রেডি? অবশ্যই আমি রেডি। ওকে, রিয়াজ বাবার দরবারে সবাইকে স্বাগতম। বাবা আপনি কি পানিতে নামবেন? আমি পানি বাবা, পানি বাবা, তুমি পানি বাবা? পানি বাবা। তুমি কি পানির নিচে থাকো? পানির উপরে কি উপরে? উপরে? পানি সব পানি আমাদেরকে আসতো। ওম শান্তি। এই গাইস এখন আমরা সবাই পানিতে নামবো। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আর কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। তো গাইস ভিডিওটা দেখতে থাকুন, আর অবশ্যই মজা হবে, মাস্তি হবে, আর আমাদের সাথেই থাকুন। গাইস এখন আমরা নৌকাটা দাঁড়া করাইছি, আর সবাই পানিতে নামার জন্য প্রস্তুত। এই যে আমার বন্ধুরা। নাহিম তুমি কি প্রস্তুত? ইয়েস, আমি প্রস্তুত। দাও লাভ দাও। সবাই আমিও প্রস্তুত। Subscribe to my channel and also press Ciao, this Bondo. bell icon. আমিও প্রস্তুত। কত পানি কি মধ্যে আছে? পানি ছোড়া পানি বন্ধ। বন্ধু এই যে এই বন্ধু রবিউল। গাইস এখন আমরা পানিতে নামবো। সো সবাই ভিডিওটা দেখতে থাকুন এবং দেখতে থাকুন। 1 2 3 আমিও কি যে রাজু নৌকাতে উঠতে গিয়ে খুবই টায়ার্ড। তো সবাই লাইক দেন, কমেন্ট করেন।
কিভাবে চলতে হয় দেখুন। প্রচুর কষ্ট হয় গাইস, উই আর সো টায়ার্ড। শাবাশ। গাইস গোসল দেওয়া শেষ, আর এখন আমরা যাব আরো একটি জায়গায়। সো ভিডিওটা দেখতে থাকুন। They said, don't fall, don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run, don't turn left or turn right or look straight at the sun. My mind's going in circles, I'm trying to fight it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Oh, you won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. Gotta make a wrong turn and turn around. Gotta fall fast to pick yourself up off the ground. Until you get lost, you'll never be found. And you can't start again until you break down. Break down. Until you break down. গাইস আমার পিছনে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদীর শাখা, আর এইটা আমার পিছনে যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাখাই বাজার। আর এখানে এলাকার লোকজন মাছ ধরে এনে এই জায়গায় বিক্রি করে। সো এখান থেকে আপনারা যদি চান কম দামে অনেক ভালো ভালো মাছ নিতে পারবেন। সো যারা মাছ প্রেমী আছেন তারা এখানে আসতে পারেন আর কম দামে মাছ কিনে নিয়ে যেতে পারেন। বন্ধু মাছ কিনবা? হ্যালো গাইস, আর আমরা এখানে লাখাই বাজারে আসলাম, খাওয়া দাওয়া করলাম। সো এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিব, আর আমাদের নৌকাটা ঠিক পিছনেই আছে। সো চলুন যাওয়া যাক। চা খাচ্ছি, খাবেন আপনারা? ঢেলে দিই। সো গাইস খাওয়া দাওয়ার পর এখন আবার আমরা রওনা হচ্ছি, আবার চিল হবে, মজা হবে। সো গাইস আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে গাইস আমরা প্রচুর খাওয়া দাওয়া করলাম, আর কি কি খাইলাম বলবে আমার বন্ধু মিসবা। গাইস আমরা এখন লাঞ্চ করলাম, লাঞ্চ করার পর এখন আমরা সবাই রওনা নিচ্ছি। আর এখানে তাজা তাজা বড় বড় চিংড়ি খেয়েছি, তারপর বিরিয়ানি খেয়েছি হায়দ্রাবাদি। বিরিয়ানিটা অনেক মজা ছিল। তারপর যে চিংড়ি মাছটা ছিল, সত্যি কথা বলতে ভাই সমুদ্রের চিংড়ি অসাধারণ ছিল। তারপর আমরা খেলাম আপনার টাটকা ইলিশ মাছ ভাজা, ওইটাও অসাধারণ ছিল। They said, don't fall, don't forget all the things you've been taught, you've been told. Don't blink, don't run, don't turn left or turn right or look straight at the sun. My mind's going in circles, I'm trying to fight it. Getting these voices inside to stay quiet. Gone to the place where all this began. Just start again. Oh, you won't see the light until the dawn breaks. No, till it's all said and done, you won't know what it takes. Gotta make a wrong turn and turn around. Gotta fall fast to pick yourself up off the ground. Until you get lost, you'll never be found. And you can't. সো গাইস দেখতে দেখতে আমরা আবার চলে আসছি আবার সেই জায়গা থেকে যেখান থেকে আমরা নৌকাতে উঠেছিলাম। আর আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন, সবাই দোয়া করবেন। আর সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
Look beneath the bed before you go to sleep. Keep on, I shine. You'll surely get burned if you reach out and touch. My mind is a battle, I'm trying to hide it. Getting these voices inside to stay quiet. All knew